হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা বুঝতেই তো পারতেছেন ফাগুন মাস চলতেছে। তো ফাগুন মাসে যে শিমুল ফুলের একটা সৌন্দর্য যে ফুটে ওঠে পরিবেশের মাঝে, তো আজকে আমি এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে যেন বলবেন না। তো চলেন শুরু করি তাহলে। ফাগুন এসেছে কিনা সেটা বোঝার জন্য এদেশের প্রকৃতির উপর একটু দৃষ্টি আকর্ষণ করলেই বোঝা যায়। শীতের ছিন্ন পাতাঝরা গাছের ডালে ডালে ফুলের একটি অপূর্ব নিদর্শন। আর এই ফাগুনে পাতাঝরা গাছের ডালে ডালে পাখিদের কিচিরমিচির আওয়াজগুলা শুনতে বেশ ভালোই লাগে। আসলে এইগুলা যারা গ্রামে থাকেন শুধু তারাই ব্যাপারটা বুঝতে পারবেন এই অনুভূতিটা কেমন। পাখিদের এই প্রকৃতির মাঝে সারাটা শুনে কেমন জানি মন ছুঁয়ে যায়। আর তাই তো রবীন্দ্রনাথের সেই গানটা মনে পড়ে গেল, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে না। তো এখন আমি আপনাদেরকে ফাগুন হাওয়ার ওই গানটা শোনাবো। নারা, নারা, তোমার অশোকে কিনে সুখে অলক্ষ্য রং লাগলো আমার কারণের সুখে। তোমার অশোকে কিন সুখে অলক্ষ্য রং লাগলো আমার কারণের সুখে। তোমার ঝায়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে না, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে না। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ ফাগুন। ফাগুন এলো আগুন জ্বলে শিমুল পলাশের ডালে ডালে, ফুলে ফুলে মৌমাছির মৃদুল গুনগুন, কোকিলের কুহু কুহু সুরে রব উঠেছে প্রকৃতির তরে তরে, নবরূপে সেজেছে ভুবন। শুধু গান শোনালে কেমনই যেন দেখায়। তো এই জন্য রবি দাদুর এক কবিতাও আপনাদেরকে একটু শুনিয়ে দিলাম। সব মিলে বেশ ভালো লাগতেছে। ফাগুনের অনুভূতিটা আসলে অনেক মনোমুগ্ধকর।